এই তো কথা শুনে, তাই তো? 2024 সালে এটা ওপেন হয়েছিল। কত বছর বাদে এলে এখানে? প্রায় 30 বছর বাদে এলাম এখানে। আজকে আমরা সন্ধ্যাবেলা চলে এসেছি, সবাই মিলে চলে এসেছি আলিপুর চিড়িয়াখানাতে, যেটা ভারতের প্রাচীন এবং বৃহত্তম চিড়িয়াখানা। চলুন যাওয়া যাক। আপনাদের জানিয়ে দিই, আলিপুর চিড়িয়াখানা আসতে গেলে আপনারা দুভাবে টিকিট কাটতে পারেন, একটা হচ্ছে অনলাইন, একটা অফলাইন। আমরা ভিড় এড়ানোর জন্য অনলাইনে টিকিট কাটছি। অনলাইনে টিকিট কীভাবে কাটতে হবে সেটার একটি ভিডিও আপনাদের জন্য করব, যাতে আপনাদের অনলাইনে টিকিট কাটতে সুবিধা হয়। তাহলে ভেতরে প্রবেশ করি। চিড়িয়াখানায় ঢুকেই দেখতে পাবেন এরকম একটা বোর্ড, আর পাবেন চিড়িয়াখানার গাইড ম্যাপ। এটা দেখলে আপনাদের সুবিধা হবে চিড়িয়াখানা ঘুরতে। এদিন কিন্তু বেশ ভালোই ভিড় ছিল চিড়িয়াখানায়। ঢুকেই বাঁদিকে পড়বে জু রেস্টুরেন্ট। চিড়িয়াখানায় কিন্তু কোনো রকমের বাদ্যযন্ত্র নিয়ে আসা যায় না। প্রথমেই চলে গেলাম আমরা ম্যাকাও দেখতে। কি অপূর্ব পাখিগুলো, কত রং তাদের শরীরে, প্রকৃতি কত রং তাদের দিয়ে পাঠিয়েছে, তাই না? আলিপুর চিড়িয়াখানা আসার আগে কয়েকটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, যেমন কিভাবে আসবেন, আলিপুর চিড়িয়াখানা কবে বন্ধ, কটা থেকে কটা পর্যন্ত খোলা, টিকিটের মূল্য। চিড়িয়াখানা কিন্তু 31শে জানুয়ারি পর্যন্ত রোজই খোলা, এমনিতে বৃহস্পতিবার বন্ধ থাকে। 5 বছরের ঊর্ধ্বে প্রত্যেকের টিকিট মূল্য 50 টাকা এবং 5 বছরের নিচে বাচ্চাদের টিকিট মূল্য 20 টাকা। এরপর গেলাম সাউদার্ন স্কিমার দেখতে। কি ঝুঁকি মেরে দেখার চেষ্টা করলাম। এই পাখিগুলো হলো বকের বিভিন্ন প্রজাতি। ঠোঁটগুলো কত বড় দেখুন বন্ধুরা। আসলে জলে মাছ ধরতে এই বড় এবং শক্ত ঠোঁটগুলো ওদের প্রয়োজন। দেখুন আমরা এখন ম্যাকাও দেখলাম। ম্যাকাও দেখার পরই আমরা চলে এলাম জিরাফ দেখতে যাওয়া। মানে এখন আমরা এনক্লোজারে যে জিরাফের এনক্লোজার দেখতে যাব। ওই যে বন্ধুরা জিরাফ দাঁড়িয়ে রয়েছে। জিরাফ প্রাণীটি কিন্তু দারুণ দেখতে, আমার তো খুবই সুন্দর লাগে। লম্বা গলা, গায়ে ছোপ ছোপ দাগ, কি সুন্দর। আর এই যে আমরা 3 জন মিলে মন দিয়ে যাকে দেখছি তিনি হলেন সিংহী। ওই যে দূরে পায়চারি করছে, দেখলেই ভয় লাগে। সে একা একা পায়চারি করছিল। সিংহ মশাইকে তো দেখতেই পেলাম না। উনি তো সব সময় সবাইকে দেখা দেন না, বনের রাজা বলে কথা। তারপর দেখলাম ময়ূর। সচরাচর যে রঙের ময়ূর দেখে থাকি সেরকম রঙের না, এটা পুরো সাদা রঙের ময়ূর। একেবারে আমাদের পোজ দিচ্ছিল পেখম মেলে। কি অপূর্ব যে লাগছিল, ভাবতেই পারিনি পেখম মেলা ময়ূর দেখতে পাবো। তারপর দেখলাম এমু পাখি। সে তখন হাঁটাহাঁটিতে ব্যস্ত ছিল। সবাই মোটামুটি মুডেই ছিল এদিন। এরা কিন্তু উঠতে পারে না, জানেন তো। এমু দেখে গেলাম জলহস্তির এনক্লোজারের সামনে। তেনার উপস্থিতি টের পেলাম বটে, কিন্তু তিনি ভালোভাবে দেখাই দিলেন না। তার মুড ছিল না এদিন, তাই চলে এলাম আমরা ওয়েস্টার্ন ক্রাউন্ড পিজিয়ন দেখতে। এরা পায়রার প্রজাতি, কিন্তু মাথায় কি সুন্দর এদের ঝুঁটি রয়েছে। ময়ূরের পেখমের মতন এদের মাথায় পেখম, খুবই সুন্দর লাগছিল দেখতে। মাঝে একটু চা খেয়ে বসে গল্প করে জিরিয়ে নিলাম। তারপর আমরা হাঁটা লাগালাম। চিড়িয়াখানার মধ্যে প্রচুর খাবারের স্টল রয়েছে। আপনারা খাবার বাড়ি থেকে না নিয়ে গেলে এখানে খেতে পারেন। তবে জানিয়ে রাখি, খাবারগুলোর দাম বাইরের তুলনায় কিন্তু বেশি। এরপর গেলাম শেয়ালের এনক্লোজারে। শেয়াল ছুটে বেড়াচ্ছিল এদিক থেকে ওদিক, বেশ ভিডিও করার সুযোগ করে দিচ্ছিল।
কিভাবে আসবেন এবার বলি। যারা হাওড়া থেকে বা শিয়ালদা থেকে আসবেন তাদের জন্য স্ক্রিনে বাসের নম্বরগুলো দেওয়া রইল। এছাড়া মেট্রো করে এলে নিয়ারেস্ট মেট্রো স্টেশন যতীন দাস পার্ক। এরপর চিড়িয়াখানায় আসল আকর্ষণ বাঘ, তাকে দেখতে যাওয়া। সে রাজার মতন তখন বসে রেস্ট নিচ্ছিল। আর এই বাঘগুলো পায়চারি করছিল। বন্ধুরা, মাঝের এই বাউন্ডারিটা না থাকলে কি হতো আমাদের ভাবতে পারছেন? দূর থেকে দেখেই ভয় লাগছিল। এনাকে দেখুন, এদিক থেকে ওদিক ক্যাটওয়াক করছেন। অত্যন্ত সুন্দর দেখতে কিন্তু এই প্রাণীটি, ভীষণ হ্যান্ডসাম, অ্যাটিটিউড আছে কিন্তু। আমাদের হেঁটে হেঁটে পোজ দিচ্ছিল, দারুণ দারুণ। অনেকগুলো বাঘ দেখে সবাই মিলে বসে একটু গল্পগুজব করলাম। এটা জ্যাগুয়ার, এটাও ভীষণ সুন্দর দেখতে একটি প্রাণী। এরাও তো বাঘেরই প্রজাতি। এরপর গেলাম গন্ডার দেখতে। এনাকে দারুণ ভাবে দেখতে পেয়েছি। কি সুন্দর দুলকি চালে হেঁটে বেড়াচ্ছে দেখুন, খুবই ভালো লাগছিল। এরপর কুমির, 6টা কুমির তখন রোদ পোহাচ্ছিল মহা আনন্দে। এটা হলো নকটার্নাল হাউস। এর ভেতরে রয়েছে সজারু। এদের কাঁটাগুলো দেখুন, কি বড় বড় আর কি শক্ত। ভেতরে আর তো কোনো প্রাণী দেখলাম না। মনে হয় সবাই যে যার জায়গায় ঘুমোচ্ছিল। এরপরেই যে হ্যান্ডসাম দ্য রয়্যাল বেঙ্গল টাইগার, হেঁটে বেড়াচ্ছিলেন তখন তিনি। সেই জায়গা বন্ধুরা, যে এখানটা 2024 সালে এটা ওপেন হয়েছিল। এর মধ্য দিয়ে আমরা যাব এবং চারিদিকে প্রচুর পাখি, তার মধ্য দিয়ে আমরা যাব। চলুন দেখি ভেতরটা কেমন। ভেতরটা কি সুন্দর দেখুন, দুপাশে সুন্দর সুন্দর পাখি রয়েছে আর মাঝখানে আমরা হেঁটে যাচ্ছি। টিয়া, ময়না, কাকাতুয়া, কত রকমের যে পাখি তার ইয়ত্তা নেই। এটাও এক ধরনের বক। দেখলাম বিভিন্ন প্রজাতির হরিণ। কারো শিং ইয়া বড় বড়, কারোদের শিং নেই,
কারো গায়ে ছোপ ছোপ দাগ। এমনিতেও হরিণ প্রাণীটি কিন্তু আমার ভীষণ প্রিয়। দেখতে কি মিষ্টি হয় এরা। এটা একটা অদ্ভুত প্রাণী, এর নাম মালায়ান টাপি। এটা ভালো লাগলো দেখতে, না হাতি না শূকর, সে এক আজব প্রাণী। এরপর সম্বর। শিং দেখুন বন্ধুরা। এটা স্পটেড ডিয়ার, খুব সুন্দর দেখতে এরা। এরা হলো কৃষ্ণসার হরিণ, পুরো মাখনের মতন দেখতে। উট পাখি, ভাল্লুক, শিম্পাঞ্জিটিকে ভালোভাবে দেখা যাচ্ছে না, সে অনেক দূরে ছিল। মন দিয়ে কি সব আবিষ্কার করছিল, ঠ্যাং ছড়িয়ে বসে, আমাদের পাত্তাই দিল না। চিড়িয়াখানার ভেতর রয়েছে চাইল্ড কেয়ার ইউনিট, সদ্য মায়েদের এখানে বাচ্চাদের ফিডিং করানোর ঘর। ওই যে দূরে দুটো হাতি খেলা করছিল, এতটাই দূরে যে ক্যামেরার চোখে সেরকম ভাবে ধরাই পড়ছে না। কেমন লাগলো বলো, কত বছর বাদে এলে এখানে? তা প্রায় 30 বছর বাদে এলাম এখানে। হ্যাঁ, বাপরে 30 বছর, কতটা মানে পরিবর্তন হয়েছে? প্রচুর পরিবর্তন। এখন খানিকটা দেখে মনে হয় আর্টিফিশিয়াল, তবে সেরকম একটা নয়। আমরা যখন ছোটোবেলা এসেছিলাম, এই হাতির সামনে দাঁড়িয়ে বলছি যে হাতিদের আমরা কলা দিতাম, তা তোরা খেয়ে যে সুর তুলে নমস্কার করতো। হ্যাঁ, সেই সব আনন্দগুলো এখন আর পাওয়া যায় না কো। তবে এমনি খুব ভালো লাগে সব সময়, চিড়িয়াখানা সব সময় ভালো লাগে। তবে আগে অনেক প্রাকৃতিক ছিল, এখন কিছুটা আর্টিফিশিয়াল হয়ে গেছে। এখন অনেক জায়গায় দেখলাম যে কোনো প্রাণী নেই, ফাঁকা আছে। জানি না আমাদের জন্য খালি রেখেছে কি, তবে বেশ ভালো লাগলো। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু 200-300 মিটার অন্তর অন্তর টয়লেটও রয়েছে, তাই আপনাদের কোনো অসুবিধা হবে না। দেখুন বন্ধুরা, এখানে যে নোংরাগুলো ফেলেছে, এইগুলো কিন্তু একদম কাছেই, মানে প্রত্যেক মানে 2-3 মিনিট অন্তর অন্তর এরকম ডাস্টবিন আছে, সেখানে কিন্তু ইজিলি ফেলা যায়, কিন্তু আমরা ফেলি না। আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট যে এত সুন্দর জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। একদম ডাস্টবিন আপনাদের হাতে কাছে দেখুন, ওখানেও একটা ডাস্টবিন আছে, মানে কত কাছাকাছি ডাস্টবিনগুলো, অথচ কেউ ফেলে না, এরকম নোংরা করে রাখছে। আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা চিড়িয়াখানায় আসবেন এখানে এসে আপনারা যত্র নোংরা ফেলবেন না, ডাস্টবিনগুলোতে গিয়ে ফেলুন। এবার আমাদের বাড়ি ফেরার পালা। সূর্যি মামা আসতে যাচ্ছেন। দিনটা বেশ ভালো কাটলো কিন্তু সবাই মিলে। হ্যাঁ, তুমি কি কি দেখলে বলো? হাতি, বাঘ, গন্ডার। কেমন লাগলো? কতদিন বাদে এলে তুমি? প্রায় 40 বছর বাদে এলাম। 40? বাপরে, কি মানে কোনটা দেখে তোমার সবচেয়ে ভালো লেগেছে? অনেক কিছু পাল্টে গেছে, আমাদের মতো সেই অবস্থা আর নেই, ভাঙাচোরা ছিল কিছু কিছু, অনেক কিছু নতুন পাল্টে গেছে, রিমডেলিং হয়েছে। সেই সাপের ঘর, শিম্পাঞ্জি পুরো ভাঙাচোরা জায়গা, জলাশয়ের পাশে হি হা করছে, ওসব কিছুই আর দেখা গেল না। তো এখানে এসে স্মৃতি রোমন্থন করছো? এই সামান্য। এরকম সুন্দর একটি দিন কাটাতে চাইলে আপনারাও চলে আসুন আলিপুর চিড়িয়াখানাতে কচিকাচাদের নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।